চাউলের ড্রাম হিসাবে ইউজ করতে পারবেন ইচ্ছা করলে আপনারা চাউল ডাউল এগুলো রাখা যাবে যদি কেউ যদি আপনি চাউলের ড্রাম হিসাবে ইউজ করতে চান করতে পারবেন এই যে দেখো ভাইয়া এইটা সম্পূর্ণ কিন্তু যত ধরনের ময়লা আছে এই যে সম্পূর্ণ এই পলিটা কিন্তু টাইনা নিয়ে যাবে মানে এটা এত ধরনের শক্তিশালী আর এটা যদি ফ্লোরের মধ্যে যদি আপনাদের পানি থাকে এই দেখেন এটা কত ভারী জিনিস এটা মনে করেন যত ধরনের জিনিস আছে এগুলো আপনারা টাইনা মনে করেন নিয়ে নিতে পারবেন একবারে সম্পূর্ণ মনে করেন যে মানে এত হেভি জিনিস তা আমি এগুলো সামান্য জিনিস দেখা দিলাম নতুন জিনিস এত দেখানোর প্রয়োজন নাই দেখেন এই কত শক্তিশালী জিনিসটা এটা টাইনা রয়েছে দেখছেন এটা হলো আমি আজকে দেখা দিলাম সো ফ্রেন্ডস আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে আর এই ভিডিওতে আপনাদেরকে আকর্ষণীয় দুইটা ভ্যাকুয়াম ক্লিনার দেখাবো দেখতে পাচ্ছেন একটা বিগ সাইজ একটা স্মল সাইজ এই মুহূর্তে আছে সময় ট্রেডার্সে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সে আর আমাদের সাথে বরাবরের মতো আছে হচ্ছে সময় ট্রেডার্সের ওনার আব্দুর রহিম ভাই তো ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি আসসালামু আলাইকুম বিয়াস রাহমাতুল্লাহ আশা করি আপনারা ভালো আছেন ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন তো সবাই জন্য দোয়া করি ইনশাআল্লাহ তো আজকে আমি আপনাদেরকে দেখাবো দুটো ভ্যাকুয়াম ক্লিনার যেটা হলো আপনার মিয়াকো কোম্পানির ড্রাম সিস্টেম এটা হলো আপনার মানে 3-in-1 ফাংশনটা হলো তিনটা ফাংশন এটা আমি প্যাকেটগুলি দেখা দিচ্ছি এই যে দেখেন এটা 30 লিটার ফাংশন হলো আপনার 3 ফাংশন মানে 3-in-1 কি পানির কাজ ফ্লোর থেকে পানি মোছার জন্য সোফার থেকে কার্পেটের থেকে পানি টানার জন্য ধুলাবালু টানার জন্য এবং ধুলাবালু বাইর করার জন্য মানে তিনটা ফাংশন এটার মধ্যে আছে ওকে তিনটা ফাংশন আছে এবং মসজিদ মাদ্রাসা অফিস আদালতে সব জায়গায় ইউজ করা যাবে সেম 25 লিটার যেটা আছে এটাও কিন্তু সেম মানে 3-in-1 এবং এটা কিন্তু লেখা আছে 3-in-1 আর এটার ওয়াট হলো 1600 যেটা বড় এটার ওয়াট হলো 1600 সাইজ কিন্তু লিটারে বড় ওয়াট 1600 কিন্তু এটা 220 ভোল্টে চলবে আর এই ভ্যাকুয়াম ক্লিনারটা 25 লিটার এটা আর নিচেরটা হলো 30 লিটার তো এটা যে 3-in-1 ফাংশন আমি সেটা আপনাকে দেখা দিচ্ছি তিনটা ফাংশন একটা হলো ফ্লোর থেকে আপনারা ফ্লোর পরিষ্কার করার জন্য টাইলস পরিষ্কার করে টাইলসের মধ্যে ময়লা টয়লা পড়লে পানির সাথে এই জিনিসগুলো আপনারা পরিষ্কার করতে পারবেন তারপরে হলো আপনার চিপা চাপার থেকে যে ময়লাগুলো আছে টাইনা এটার ভিতরে নিতে পারবেন ঘরে যদি ময়লা পড়ে সেগুলো টাইনা নিতে পারবেন কার্পেটের ভিতরে যে ধুলাবালুগুলো পড়ে সেগুলো টাইনা নিতে পারবেন আর হাওয়া দিয়ে পাকের ঘরে বা বিভিন্ন বারিন্দার মধ্যে হাওয়া দিয়ে বেরোনো ময়লাটা পরিষ্কার করে বের করা ফেলান সেটাও আছে তো এগুলার যে এখানে সবকিছু লেখা আছে দেখো ভাইয়া তুমি সব লেখা আছে এখানে সব লেখা আছে আর ক্যাটালগের মধ্যে লেখা আছে তো এগুলো আমি 3-in ফাংশন সব বলে দিছি ওয়াট 1600 দুইটা কিন্তু 1600 ওয়াট 30 লিটার তো এইটার নিয়ম কারণ যেগুলা যে আমি বলে দিলাম তিনটা কাজ হবে তিনটা কাজের অপশনগুলো দেখা দিচ্ছি এইটা হলো ফ্লোর থেকে পানিটা টানার জন্য আপনাদের ঘরে ময়লা বাচ্চারা ফেলা দেয় তারপরে মনে করেন আপনি অফিস আদালতে ব্যবহার করতে পারবেন যে পানি পড়লো সেটা হাত দিয়ে মোছা না মুছে এটার মধ্যে মাথার মধ্যে আপনি পাইপটা লাগা দিলে সেটা কিন্তু আপনি ফ্লোরের মাধ্যমে ফ্লোর থেকে পরিষ্কার হয়ে একদম ড্রামের ভিতরে পানিটা চলে যাবে ময়লা শুদ্ধা আর যেটা আপনি কার্পেটের থেকে বা সোফার থেকে বা পানি ধুলাবালু পড়লে টাইনা নেবেন সেটা কিন্তু এইটা আর যেটা আপনি মানে চিপা চাপার মধ্যে যে ময়লা মনে করেন যে একদম আটকে রয়েছে পাকের ঘরে বা আমার বারিন্দা জানালা সেটা বের করার জন্য আপনি টাইনা নেওয়ার জন্য সেটা হলো এইটা কারণ চিপা জায়গাটার মধ্যে কিন্তু মোটা পাইপটা ঢুকবে না এই জন্য চিকন পাইপটা দিছে এটা আপনি বেরও করতে পারবেন টাইনাও নিতে পারবেন অপশন কিন্তু দুই ধরনের আছে তো আমরা আজকে দেখা দিব আসলে নতুন জিনিস এগুলি কিন্তু এত কিছু দেখানো যায় না তা আমি এখানে সাধারণ কিন্তু এখানে স্টিলের একটা পাইপ আছে এই পাইপটা ছোট বড় করা যায় এই পাইপটা কত বড় করতে চান সেটা আমি কিন্তু একটু দেখা দিচ্ছি আপনাদেরকে যে আজকে ময়লাটা টাইনে দেখাবো এটা নতুন জিনিস এখন যদি পানিটা টাইনা দেখায় ময়লা পানিটা বাইরে তাহলে আমার এটার ভিতরে কিন্তু একটা ছাঁকনি আছে আমি তার আগে ছাঁকনিটা দেখা দিচ্ছি ভাইয়া তুমি একটু দেখো এটা হলো মোটর এটা হলো সম্পূর্ণ এটা মোটর এটা হলো একটা ছাঁকনি এটা মোটরটারে মানে এটার ভিতরে যখন আপনার পানিটা যাবে এটার ভিতরে এই ফোমটা যদি থাকে মোটরের মধ্যে পানিটা লাগবে না এর ভিতরে ড্রাম কিন্তু এটা চাউলের ড্রাম হিসাবে ইউজ করতে পারবেন ইচ্ছা করলে আপনারা চাউল ডাউল এগুলো রাখা যাবে যদি কেউ যদি আপনি চাউলের ড্রাম হিসাবে ইউজ করতে চান করতে পারবেন তো এইটার ভিতরে যে পানিটা যাবে এটা লক করে নিতে হবে দুই সাইডে কিন্তু লক আছে এই হলো লক হয়ে গেছে আর এইটা হলো এই যে পাইপের মাথাটা এটা চাপ দিলে এটা লেগে যাবে তো এখন কিন্তু আমি এটা এই সেম সিস্টেমের কিন্তু এইটা কিন্তু সেম সিস্টেম আমি এটা কিভাবে লাগাই দেখাচ্ছি আপনাদেরকে দেখেন এখানে হলো আপনার এটা যত টানার জন্য আর এটা হলো কি এখান দিয়ে আপনি যখন বের করবেন
মানে এটার ভিতরে পানি টানবেন, তখন এখান থেকে আপনি পানিটা বের করে ফেলাইতে পারবেন। এটা আবার ওয়াশার সিস্টেম এখানে লাগা দিবেন, সুন্দর করে লাগা দিবেন, এটা কিন্তু টাইট হয়ে লেগে যাবে। আর এটা টলি সিস্টেম, কিন্তু এক রুমের থেকে আরেক রুমে কোথাও নিতে গেলে নিতে পারবেন। এটা চারটা কিন্তু চাক্কা আছে, এই চাক্কাগুলি লাগা দিবেন, আপনি পুরা রুম পুরা ফ্ল্যাটের মধ্যে আপনি এটা ইয়ে করতে পারবেন, নতুন জিনিস। আর এইটা হলো হাওয়াটা দেওয়ার সিস্টেমটা হলো, যেটা হাওয়া আপনি ময়লাটা বের করবেন, সেটা হলো পিছনে অপশন। এটা আচ্ছা আচ্ছা, এটার পিছনে অপশন হলো এই, হলো এটা লেগে গেল। এখন কিন্তু এটা কি হবে, এটা হলো আপনি হাওয়া দিয়ে যত বারিন্দা বুরিন্দা বিভিন্ন জায়গা থেকে ময়লাটা বের করে দূর করবেন, সেটা কিন্তু হলো পিছনের সাইডের অপশন। এখন আমি কিন্তু এটা দেখা দিব আপনাদেরকে পানি টান দিয়া, আজকে টাইনে দেখা দিবে। দেখেন একটু হাওয়া দিয়ে আমি এখানে দেখা দিচ্ছি আপনাদেরকে, বাতাসের মাধ্যমে এটা চললে বুঝতে পারবেন আপনারা। এই যে আমি ভাইয়া একটু আমি একটু দেখা দিচ্ছি, এই দেখো এই যে এটা লড়ছে না, এই যে যেটা লোডটা আছে, এই যে আমি দেখা দিচ্ছি, এটা পলিটা নিচে রাখো, এখান থেকে দেখেন আপনারা, এটা যদি বাতাসের সাথে কিন্তু কুড়ে যাবে। এই যে এটা কিন্তু আপনি ময়লা কিন্তু সম্পূর্ণ এই যে পলিগুলা লোডটা আছে, মানে যত চিপা চাপা আছে এইভাবে আপনারা এগুলা মনে করেন যে এই যে এটা হলো মানে হাওয়ার সাথে কিন্তু ময়লাগুলো এগুলো একদম ঘর থেকে বের হয়ে যাবে, মানে কার্পেট মার্কেটের মধ্যে থাকবে সম্পূর্ণ। তো এটা অফ করে দিলাম। এখন হলো অপশনটা, এটা হলো টানার জন্য, যেটা টাইনা আমি ময়লাটা বের করব, সেটা হলো অপশনটা হলো সামনে। এই যে এটা হলো টাইনা ময়লাটাকে নিতে হবে, ময়লাটা টাইনা নিতে হবে। এখন আমি এটা কিন্তু ময়লাটা টাইনা নেওয়ার অপশনটা আমি দেখা দিচ্ছি, চালু করে দিলাম। এই যে দেখো ভাইয়া, এইটা সম্পূর্ণ কিন্তু যত ধরনের ময়লা আছে, এই যে সম্পূর্ণ এই পলিটা কিন্তু টাইনা নিয়ে যাবে, মানে এটা এত ধরনের শক্তিশালী। আর এটা যদি ফ্লোরের মধ্যে যদি আপনাদের পানি থাকে, এই দেখেন এটা কত ভারী জিনিস, এটা মনে করেন যত ধরনের জিনিস আছে এগুলো আপনারা টাইনা মনে করেন নিয়ে নিতে পারবেন একবারে সম্পূর্ণ, মনে করেন যে মানে এত হেভি জিনিস। তা আমি এগুলো সামান্য জিনিস দেখা দিলাম, নতুন জিনিস, এত দেখানোর প্রয়োজন নাই। দেখেন এই কত শক্তিশালী জিনিসটা এটা টাইনা রয়েছে, দেখছেন। এটা হলো আমি আজকে দেখা দিলাম, তো অফ করে দিলাম এখানে এই জিনিসগুলা। আপনারা এখন ময়লাগুলো আমি একটু দেখা দিচ্ছি যে ময়লাগুলা কই গেছে, সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। আমি পানিটা দিয়ে দেখাচ্ছি না কি কারণে, তার আগে আমি অনেকগুলো দেখাইছি পানি দিয়ে। আমার এই চাকরিটা নতুন, আপনাদেরকে ইউজ করা জিনিসটা দিলে আমার এটা সমস্যা হবে, যে আপনারা হয়তো বলবেন যে ভাই পুরান জিনিসটা দিয়ে দিলেন, ব্যবহার করার জিনিসটা। আমি যে ময়লাটা যেখানে নিছি সেইটা জায়গাটা আমি দেখা দিচ্ছি, দেখেন এই যে ড্রামটার ভিতরে এই সব ময়লা সম্পূর্ণ, যে দেখছেন। এখন এই ড্রামটা আপনারা ইচ্ছা করলে পাইপটা খুলে নেন, খুলে মনে করেন যে এটা মনে করেন ড্রামটা আপনারা বাইরে নিয়ে ময়লাগুলো ফেলাই দেন, কোনো সমস্যা নাই। তো এগুলার এইগুলা আপনারা বাসা বাড়িতে, মানে এখন যারা আপনার বাসা বাড়িতে অফিস আদালত ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য খুবই বেস্ট, আর তাদের জন্য এটা খুবই দরকারি জিনিস। আমার আপামনিগোর জন্য বাসা বাড়িতে খুবই প্রয়োজনীয় জিনিস এটা। আমি ইনশাল্লাহ আমি মনে করি যে আপনারা যেখানে ইউজ করতে চান, আরাম করতে চান বাসা বাড়িতে, বুয়া লাগবে না, এরকম ধরনের একটা বেগম কিনা নেন। আর এটা হলো 25 লিটার, এটা হলো 30 লিটার, দুইটার মধ্যে সেম অপশন, মানে এটার মধ্যে কোনো কম বেশি না। এটা লিটারটা হলো 25 লিটার 30 লিটার। তো এই সেম অপশনের মধ্যে এগুলা প্রাইস আমি বলে দিচ্ছি। 1 বছরের সম্পূর্ণ মোটরের থাকবে হলো আপনার, মোটরের গ্যারান্টি থাকবে 1 বছরের, আর ওয়ারেন্টি সার্ভিস ফ্রি থাকবে 5 বছরের। আর মিয়াকোর জিনিস আপনারা জানেন যে কোয়ালিটি জিনিস, এটা নন ব্র্যান্ডের জিনিস না, যে মিয়াকোর পাস সবসময় রিয়েলেস বলে দিচ্ছি। আর এটা আমরা প্রাইস দিচ্ছি, আবারও বলে দিচ্ছি, এটা হলো 8,850, এটা হলো 7,850, এটা 7,850, আর এটা হলো 7,350। আচ্ছা আচ্ছা, এগুলা প্রাইস প্রতিদিন দিন জিনিসের দাম বাড়তেছে। এটা 7,850 30 লিটার, আর যেটা 25 লিটার 7,350, 500 টাকা ডিফারেন্স। খুবই রিজনেবল প্রাইসে নিতে পারেন। হ্যাঁ, তো ইনশাল্লাহ আশা করি ইনশাল্লাহ এই যে ভ্যাকুয়াম ক্লিনার গুলা প্যাকেট দেখা দিচ্ছি, আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। 1,000-1,500 টাকা বুকিং দিয়ে ঢাকার ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন যে কোনো জায়গা। আমার দোকানটার নাম সুমাইয়া ট্রেডার্স, ঢাকা নিউ মার্কেট। আমার দোকান নাম্বার হলো 139 40 41, ঢাকা নিউ মার্কেট 1205, ধানমন্ডি নিউ মার্কেট। আমার নাম আব্দুর রহিম। আমার প্রত্যেকটা নাম্বার এখানে দেখেন, হটলাইন নাম্বার আছে, টিএনটি নাম্বার, মোবাইল নাম্বার আছে, ইমো আছে, ভাইবার, মেসেঞ্জার সব আছে। আপনারা যদি কেউ চিনতে অসুবিধা হয়, এটা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার আছে, কাঁচা বাজারের সাথে একটা 19 তলা ভবন আছে, এই বিল্ডিংটার নাম রহিম স্কোয়ার। এখানে এসে আপনারা এই নাম্বারগুলোতে ফোন দিলে আমার সুমাইয়া ট্রেডার্সে আসতে পারবেন ইনশাল্লাহ।
ঢাকার বাইরের থেকে যদি আপনারা আমার নাম্বারগুলো একটু কষ্ট করে মোবাইলে টুকে রেখে দিবেন, ইনশাল্লাহ এখানে চলে আসবেন, আসলে কম রেটে নিতে পারবেন। অনেক দোকানদাররা দেখবেন 7 বছর 8 বছর গ্যারান্টি দেয়, 10 বছর গ্যারান্টি দেয়, প্রোডাক্টের রেট কোম্পানির এতদিন গ্যারান্টি দেয় না। আর আপনারা ব্যবহার করে 10 বছর পরে নিয়ে আসবেন না। যেই দোকানদাররা 7 বছর 8 বছর গ্যারান্টি দেয় তারা দোকান থাকবে না। একটা কথা বলে দিলাম, আমি 21 বছর ধরে এই কোকারিসের ব্যবসা করতেছি, ইনশাল্লাহ যতদিন হায়াতে রাখতে থাকবো। আপনারা ওই যে যত দোকানদার দেখবেন বলে যে ভাই অন্য দোকান তো 7 বছর গ্যারান্টি দিছে, সম্পূর্ণ মিছা কথা। কোনো কোম্পানি 7 বছর গ্যারান্টি দেয় না। যেই দোকানদাররা 7 বছর দিচ্ছে তাদের দোকানে তারা দোকান থাকবে না, হয়তো 2 বছর 3 বছর ব্যবসা করবে চলে যাবে, কিন্তু ইনশাল্লাহ আমাদেরকে পাবেন। তো আশা করি ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।